আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। কৃষিতে প্রযুক্তির ছোঁয়ায় চলে এসেছে আমাদের ধান কাটার মেশিন। আগে যেখানে এক কাঠা জমি কাটতে দীর্ঘ সময় লাগতো, সেখানে মেশিন দিয়ে খুব সহজে অল্প সময়ে কম খরচে কম পরিশ্রমে ধান কাটা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মেশিনটি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক লোক যিনি মুরব্বী, তিনি পিঠে একটি মেশিন রেখে খুব সুন্দর করে ধান কাটতেছেন। এই মেশিনটি দিয়ে সবাই খুব সহজে ধান কাটতে পারবেন। আর এই মেশিনটি হচ্ছে 2 স্ট্রোক মেশিন। আমাদের কাছে 2 স্ট্রোক ছাড়াও পেয়ে যাবেন 4 স্ট্রোক মেশিন, হুন্ডা কোম্পানির মেশিন, মিৎসুবিশি মেশিন, ক্যানসি মেশিন, তাছাড়া আরও বিভিন্ন মডেলের বিভিন্ন দামের মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে খুব সুন্দরভাবে আপনার ধান কাটা হচ্ছে। আপনারা যে কেউ এই মেশিনটি দিয়ে ধান কাটতে পারবেন। কৃষক ভাইদের জন্য এই মেশিনটি খুবই প্রয়োজন। ভিউয়ার্স, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড পাবেন আপনাদের সকল ধরনের কৃষি প্রযুক্তির মেশিনারিজ এবং ডেইরি খামারের মেশিনারিজ। আপনারা যারা আমাদের অফিস ভিজিট করতে চান www.annoortrade.com ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের এখানে আরও পাবেন দুধ দোহানো মেশিন, খড় কাটার মেশিন, মাঠ থেকে ঘাস কাটার মেশিন, চিলার মেশিন, বিভিন্ন ধরনের ডেইরি খামারের মেশিনারিজ। এই মেশিনটির সুবিধা হচ্ছে এই মেশিনটি ব্যাগের মতো পিঠে ঝোলানো যায়, যার কারণে কোনো ওজন অনুভব হয় না। এই মেশিনটি দিয়ে ধান কাটার সাপোর্টার রেখে আপনি ঘাসও কাটতে পারবেন, যে কোনো ধরনের ঘাস, খামারের জন্য ঘাস, তারপর মাঠের ঘাস, বাগানের ঘাস, এমনকি আপনারা সামনে আপনার লাঙ্গল বা টিলার লাগিয়ে মাটিও চাষ করা যায়। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে মাঠ থেকে ধান কাটা হয়। আপনারা যারা আমাদের চ্যানেলটি মানে আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেডের ইউটিউব চ্যানেল হচ্ছে এগ্রো মেশিনারি ডিবি, আপনারা যারা এখনও এগ্রো মেশিনারি ডিবি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে ভিডিওগুলো সহজে পেয়ে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।